আসসালামু আলাইকুম। এটি একটি ফ্রিজের স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন। ওয়ালটন কোম্পানির একটি ফ্রিজের পাওয়ার সাপ্লাই অথবা স্টেবিলাইজার। তো এটি সমস্যা হচ্ছে ফ্রিজ অন হয়ে আবার অফ হয়ে যায়। অন হওয়া মাত্রই কিছু সেকেন্ড পর আবার অফ হয়ে যায়। তো এই সমস্যার মধ্যে অনেকেই পড়েন আশা করি। তো দেখতে পাচ্ছেন এটি একটি 300 সেকেন্ড পর কিন্তু এটি পাওয়ার সাপ্লাই করে। তো এখানে 300 থেকে জিরোতে আসার পর পাওয়ারটা সাপ্লাই হবে। তো সেটা সমস্যাটা আগে দেখুন। এটা জিরো হওয়ার পর আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে কানেকশনটা আবার ডিসকানেক্ট করে দেয়। তো আমি একটু ভিডিওটা স্পিড করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। জিরোতে আসার পর কিন্তু দেখতে পাবেন সমস্যাটা কি। আউটপুট এসি প্লাগে একটি চার্জার লাগিয়ে দিলাম, যেটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন চার্জারটি অন হয়ে আবার অফ হয়ে যাবে। তো চার্জারের দিকে একটু খেয়াল রাখবেন আর টাইমারের দিকে খেয়াল রাখুন। দেখতে পাচ্ছেন জিরো হওয়ার পর কিন্তু চার্জারটা জ্বলে উঠলো, তার মানে আউটপুট হয়ে আবার ছেড়ে দিচ্ছে লাইনটা। তো এটি একটি আসলে কমন সমস্যা। এটি অনেক ক্ষেত্রে স্টেবিলাইজারগুলোতে এই সমস্যাগুলো হয়ে থাকে। এটি কিন্তু আপনারা বাসায় বসেও কাজটি করতে পারবেন। তো সংক্ষেপে কাজটা কিভাবে করবেন দেখুন। কম খরচের মধ্যে আপনারা কাজটি কিন্তু কমপ্লিট করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনার কাজে আসবে। তো এটা ঠিক করার জন্য এটা প্রথমে স্ক্রুগুলি খুলতে হবে, ভেতরের সার্কিটটি বের করতে হবে। বক্সটি খুলে নিলাম, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সার্কিট। তো ভালোভাবে দেখুন। এটি আসলে অনেকে অনেক জায়গায় এটি কাজ করে ফেলেন ভুলে। এটি সহজ সমাধান সেটি আজকে দেখাবো আপনাদেরকে। প্রথমে সার্কিটটি খুলে নিব। তো এখানে আপনারা অন্য জায়গায় হাত না দিয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এখানে একটি লাল ভিএফ আছে যেটি 400 ভোল্টের। এটি হচ্ছে একটা ভিএফ বা বুস্টার। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমে এই ভিএফটি চেঞ্জ করবেন। এটি আপনারা 15 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটি আগে চেঞ্জ করবেন। আসলে 400 ভোল্ট দেখেই সেম লাগাবেন। আমার কাছে আরেকটি আছে, এটি আমি সার্কিটে লাগিয়ে দেখব। তো এটি কেন চেঞ্জ করব আগে, এটি হচ্ছে আপনাদের ভিতরে সমস্যা হয় কিন্তু দেখা যায় না। এই সমস্যা থেকে অনেক সময় ভোল্টেজটা আর আউটপুট দিতে পারে না। তো এটি চেঞ্জ করে দেখবেন আগে, যদি কাজ হয় তো ভালো, আর যদি না হয় তাহলে আরও অনেক রকম সমস্যা থাকতে পারে। তো আগে এটি চেঞ্জ করে দেখব আসলে কাজটা হয় কিনা। যদি না হয় তাহলে অন্যদিকে ট্রাই করব। তো ভিএফটি লাগাই দিলাম। এখন সার্কিটটি আপাতত বসিয়ে দেখব লাইনটি আসে কিনা।
পাওয়ার দিলাম, এখানে দেখুন সেকেন্ড কিন্তু শুরু হয়ে গেছে। এটা জিরোতে যাওয়ার পর বুঝতে পারবো কাজটি হয়েছে কিনা। আমি একটু স্পিড বাড়াই দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন পাওয়ার কিন্তু আউটপুট হয়েছে, এখন চার্জারের লাইটটাও কিন্তু জ্বলতেছে। তো দেখতে পাচ্ছেন চার্জারের লাইটটা ভালোভাবে দেখুন, এখন কিন্তু আর অফ হচ্ছে না, তার মানে ভোল্টেজটি আউটপুট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আউটপুট ভোল্টেজটা দেখাচ্ছে, তার মানে স্টেবিলাইজারটি আমাদের শর্টকাটে কাজটি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।